হচ্ছে এখানে। রাতে রাতে বন্ধুরা গুড মর্নিং। তো সকালবেলা উঠে আমরা এখন মানে আমি আগে উঠেছি আর কি, উঠে পুজো করে নিয়েছি, নিয়ে গাড়িটাকে স্টার্ট করলাম, করে আমাদের স্ট্রলারটাকে একটু হাওয়া দেবো, দিয়ে এই গাড়িটাকে ছোটো ভাইয়ের বাড়িতে রাখবো, রেখে ছোটো ভাইয়ের বাড়িতে বড় গাড়িটা আছে ওই গাড়িটাকে নেব, নিয়ে ওই গাড়িতে অয়নকে নিয়ে বাড়ি আসবো। এসে বাড়ি থেকে সবাই রেডি হবে ততক্ষণে, তারপর আমরা বেরিয়ে পড়বো। তো এটা হচ্ছে প্ল্যান। আর বাইরে খুব ঠান্ডা বলতে কি আমি দেখিনি টেম্পারেচার, কিন্তু ভালোই ঠান্ডা লাগছে, ওই জন্য টুপিটা পরে নিয়েছি আর একটা হালকা করে একটা জ্যাকেট পরে নিয়েছি। রাতে রাতে গুড মর্নিং, ওয়েলকাম টু আওয়ার চ্যানেল। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আর আমরা সবাই মিলে রেডি হয়ে গেছি ঘুরতে যাওয়ার জন্যে। আর সোয়েটার পরা দেখতে পাচ্ছেন, কারণ আমাদের এখানে ঠান্ডা পড়ছে আজ। তো চলুন বন্ধুরা, নতুন একটা দিন, নতুন একটা ব্লগ আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো এখানে সব জিনিসপত্র নেওয়া হয়ে গেছে। এটা হচ্ছে আমার মেয়ের স্টলার, আর নিচে খাবার, টুকটাক ব্যাগ আছে। সবাই গাড়িতে উঠে গেছে। এখানে আমার মেয়ে আছে, ওই যে ঘুমাচ্ছে রাধিকা, দেখো তো। আর ওই যে ঋষভ, অয়ন আর আমার ছেলে পিছনে, ইনি হচ্ছেন গাড়ি চালাচ্ছে। তো বন্ধুরা আমরা থেমেছি এখন গল্পটা একটু গ্যাস নেওয়ার জন্য। তো এখন 9:15 বাজে, সবাই আমরা ব্রেকফাস্ট করছি, ভাত আর আলু ভাজা। ওই যে 3 ছেলে পিছনে, এখানে রাধিকা বসে রয়েছে, আর একেও ভাত খাওয়াবো। দেখি ভাত যদি না খায়, ওর খাবার নিয়ে এসেছি, আমার মেয়েকে সেই খাবার খাইয়ে দেবো। কেমন লাগছে সবাই? ভালো। Right lane to keep left to merge onto Interstate 110 South towards Biloxi. এই যে 110 সাউথ তো বিলাক্সিতে যাচ্ছি আমরা এবার। এখানে সিকিউরিটি যেতে হবে, সিকিউরিটির মধ্যে দিয়ে। তো বন্ধুরা আমরা মেন গেট থেকে ফিরে এসেছি, কারণ আমাদের এখানে একটা ক্যাসিনো আছে, সেখানে গিয়ে আমাদের ওখান থেকে পাস নিতে হবে। পাস মানে এন্ট্রির জন্য, গেট এন্ট্রির জন্য পাস নিতে হবে। আর তারপরে ওখান থেকে হয়তো আমাদের শাটেলও ধরতে হতে পারে, জানি না গাড়ি আনতে দেবে কিনা। অনেকে তো গাড়ি নিয়ে যাচ্ছে দেখলাম। তো এই যে সামনে ক্যাসিনো আছে, আমরা সেখানে যাচ্ছি। ওই যে ক্যাসিনো, ম্যাপ দেখে দেখে আমরা যাচ্ছি। অচেনা জায়গায় ম্যাপ দেখে যাওয়াই ভালো, তাই না? ভুল করাচ্ছে বাবা। অনেক বড় ক্যাসিনো, ক্যাসিনোতে কখনো যাইনি। গাড়ি থেকে নেমে পড়েছি এয়ার শোতে যাওয়ার জন্য। আর দেখুন কত বড় লাইন, ওই লাইনে আমাদের দাঁড়াতে হবে। তারপরে মনে হয় আমাদের গাড়ি নিয়ে যেতে দেবে না, ওই যে ওই বাসগুলো দাঁড়িয়ে আছে, বাসে করে যেতে হবে। ব্যাগ নাও, মনে হয় খাবার নিয়ে যেতে দেবে না, ও স্ন্যাক্স নিয়ে যেতে দেবে, তাই তো? বন্ধুরা আমরা এখন লাইনে দাঁড়িয়ে পড়েছি, আর এখানে স্কুল বাস লাইন দিয়ে দাঁড়িয়ে আছি। ঠিক পিছনটা ক্যাসিনো, কত বড়। চেক পয়েন্টের মধ্যে দিয়ে যাচ্ছি, আর যেটু নাচ করছি, একটু নাচ করবো। এদের চেক করছে। তো আমরা এখন বাসে উঠছি, এই যে বাস এখানে। তো এই যে আমরা এখন বাসে বসে পড়েছি, দিদি আছে, দাদা আছে সামনে, আর এই যে রাফ অ্যান্ড টাফ এখানে, আর এই যে বেবি আর মামা। তো আমরা সবাই নেমে পড়েছি, চলো এবার চলো চলো এদিকে চলো। আর বাইরে খুব বাতাস হচ্ছে, এদিকে চলো এদিকে। আমরা এবার যাচ্ছি, এবার একদম আসল জায়গায় যাচ্ছি আমরা। Yes guys, be sure follow the water, okay? ওই যে শুরু হয়ে গেছে অলরেডি, দেখো কত উপরে, দেখো দেখেছো? এটা পুরো জায়গাটা হচ্ছে এটা। আর আমাদের দেরি হয়ে গেছে একটু, অলরেডি উপরে শুরু হয়ে গেছে দেখাচ্ছি। তো বন্ধুরা আমরা এখানে এসে দেখি যে এয়ার শো শুরু হয়ে গেছে। আর দেখুন প্যারাশুটে করে উপর থেকে নিচে নামছে।
তো এয়ার শো দেখে এত ভালো লাগছে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আর এখন আমি আপনাদেরকে যে কি বলবো বুঝতেই পারছি না, কারণ এই সময় যেরকম শব্দ হয়েছিল বা এখানে মিউজিক হচ্ছিল সেটা দিতে পারছি না। আপনারা তো বুঝতেই পাচ্ছেন। তো ভাবছি যে আপনাদের সঙ্গে কথা বলি আর আর আপনারাও এয়ার শো দেখুন। আর এয়ার শো এত ভালো লেগেছে, ক্যামেরাতে আমি অত সুন্দর করে বন্দি করতে পারিনি, কিন্তু স্বচক্ষে যা দেখেছি মানে আপনাদের সঙ্গে আমি বলে বোঝাতে পারবো না যে স্বচক্ষে এত ভালো জিনিস আমরা দেখেছি। আর এয়ার শো কিন্তু ছেলে মেয়ে উভয় পক্ষেই করছে। আর এখন যে প্লেন চালাচ্ছেন তিনি কিন্তু একজন মেয়ে। আর এই যুদ্ধের প্লেনগুলো যখন চলছে এই প্লেনগুলো একদম নিচে মাটি ছুঁয়ে যাচ্ছে, আবার উপরে উঠে যাচ্ছে, আবার দেখুন ওলট পালট করছে, মানে দেখে নিজেরই ভয় লাগছে। তো যারা প্লেন চালাচ্ছে তাদের জীবনটা তারা নিশ্চয়ই হাতের মুঠো করেই নিয়েই তাদের প্লেন চালাতে হচ্ছে। তো হয়তো তারা প্লেন চালাতে চালাতে তাদের হয়তো ভয় কেটে গেছে। তো তাদের কি হচ্ছে সেটা বললে আমি বোঝাতে পারবো না, কারণ আমার দেখে একটু ভয় ভয় লাগছিল। দেখুন কিভাবে উল্টো পাল্টা করছে, মানে প্লেনটা মনে হচ্ছে যে একটা খেলনা প্লেনের মতন লাগছে, মনেই হচ্ছে না যে এটা একটা সত্যি প্লেন বা এর মধ্যে মানুষ বসে আছে, একদম বোঝা যাচ্ছে না। দেখুন কিভাবে নিচে নামছে, একদম মাটি ছুঁয়ে যাবে, আবার হুশ করে আবার উপরে উঠে যাবে, একদম আকাশের মধ্যে উঠে যাবে, প্লেনটাকে দেখাই যাবে না। আর যারা প্যারাশুটে করে নিচে নেমেছিল তারা দেখুন সবার সঙ্গে হাত মিলাচ্ছে, আমার ছেলের সঙ্গেও হাত মিলিয়েছিল, কিন্তু আমি ভিডিও করতে পারিনি। আর এই যে এই প্লেনটার এয়ার শো করা হয়ে গেছে, এই প্লেনটা এখন প্লেনের জায়গায় যাচ্ছে। তো দেখুন আরও দুটো প্লেন আসছে, এই প্লেনগুলো দেখে মনে হচ্ছে যে এগুলো যুদ্ধের প্লেন। তো এই প্লেনগুলো দেখে মনে হচ্ছে নর্মাল প্লেনের থেকেও একটু অন্যরকম, দেখে মনে হচ্ছে খুব শক্তপোক্ত, কারণ এই প্লেনগুলো এখানেও ছিল। এই প্লেনে ওঠার ইচ্ছা ছিল, কিন্তু প্লেনে ওঠার জন্য এত মানুষের ভিড় যে এই প্লেনে উঠতেই পারিনি। আর এই প্লেনগুলো এনারা এয়ার শো করবেন, তো এনারা এখন এই যে আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাচ্ছেন। তো আমাদের মানে সবাইকে দর্শকদের হাত দেখাতে দেখাতে যাচ্ছে। আর দেখুন কত মানুষ, বাপ রে বাপ, যত মানে দেরি হচ্ছে তত মানুষ বাড়ছে। আর এই যে সেই প্লেন দুটো উপর দিয়ে যাচ্ছে, সেই প্লেন দুটো নিচে নেমে গেল। আর এই প্লেনটা একদম আস্তে আস্তে যাচ্ছে, আর আস্তে আস্তে যাচ্ছে বলেই কিন্তু আপনাদেরকে এত সুন্দর করে আমি দেখাতে পেরেছি। তারপরে এখানে দেখুন মিলিটারিদের ঘোড়া, কত বড় বড় ঘোড়া, বাপরে বাপ, এত বড় ঘোড়া আমি দেখিনি। তো এইখানে এদেশে এসেও আমি ঘোড়া দেখেছি, কিন্তু এত বড় ঘোড়া, বাপরে বাপ, মানে কল্পনা করা যায় না, হাতে পায়ে কত বড় এরা। দেখুন আর দেখতেও খুব সুন্দর করে আবার সাজিয়েও রেখেছে। তো সামনে গিয়ে একটুখানি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এখানে যে কটা ঘোড়া আছে সব কটা ঘোড়াই কিন্তু একই রকম দেখতে, একটা ঘোড়াও কিন্তু এদিক ওদিক নেই। এখানে আবার ছোট্ট একটা গাড়ি। তো আমি বাচ্চাদের নিয়ে যখন ঘুরছিলাম তখন এই যে এই প্লেনগুলো দাঁড়িয়েছিল, আর এটা হচ্ছে মিলিটারিদের লরি টাইপের হয় না, তো সেটা, তো তার পিছনে বাচ্চারা উঠছিল। তো সেখানে আমার ছেলেও উঠছিল, কিন্তু উঠতে পারবে কিনা ভয় পাচ্ছে বলে আর উঠছিল না, ফিরে আসছিল। তারপরে ওর দিদি আবার ধরে বললো কি যাও উপরে ওঠো। তারপরে ও একা একা উপরে উঠলো, উপরে উঠে তো ঘোরাফেরা করলো, খেলাধুলো করলো। যখন নিচে নামবে তখন যে ও কী ভয় পাচ্ছিল আপনাদের বলে বোঝাতে পারবো না। তো এখানে তো অয়ন বড়, কিন্তু তবুও দেখুন কি সুন্দর করে নিচে নামছে। আর ও দেখুন একবার নিচে নামার চেষ্টা করবে, তারপরে আবার উঠে যাবে। এই যে ইনি মিলিটারি, ইনি দাঁড়িয়েছিলেন, তো উনি ওর কাণ্ড দেখে হাসছিল। তারপরে ওর দিদি ওকে হেল্প করছে, তো পা নিয়ে ও মানে নিচের কি থাক আছে না ওটাতে দেওয়ার চেষ্টা করছে, কিন্তু ও নামতে পারছে না। আমি বলছি যে নামতে পারবি রে, ভয় পাস না, এখান থেকে এইটুকুনি। তারপরে সবাই মিলে বলার পরে ও আস্তে আস্তে এই যে নিচে নামলো। তারপরে আমরা আবার বাচ্চাদের নিয়ে এই যে ঘোড়ার কাছে গেলাম, কারণ ঘোড়া আবার চলে যাচ্ছে নিজেদের জায়গা, বেশিক্ষণ ছিল না এই ঘোড়াগুলো।
তারপরে এই যে লরির পিছনের দিকে উঠেছিল, কিন্তু এই সামনের দিকে বাচ্চারা উঠছে। এই লরির মানে ওঠার জন্যেও অনেক বড় লাইন ছিল, তো লাইন দিয়ে দিয়েই আমরা এইগুলোতে উঠেছিলাম। তো দেখুন এর মধ্যেও আমার ছেলে উঠতে পারছে না। তারপরে এই যে ইনি তারপরে আমার ছেলেকে কোলে করে উঠিয়ে দিল। তো ওর ভিতরে আমিও উঠেছিলাম। তো এমনি সাধারণ গাড়ি থেকেও এই গাড়িগুলো না একটু অন্যরকম, একটু শক্তপোক্ত বেশি, আর ভিতরে যে কি আছে বুঝতেই তো পারলাম না। তারপরে আমরা এই যে নেমে যাচ্ছি, কারণ বেশিক্ষণ ওর মধ্যে থাকা আমাদের উচিত হবে না, কারণ অনেকেই লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, তারাও উঠবে, সবারই উঠতে ইচ্ছা করে। তারপরে দেখুন এই যে ইনি মহিলা মিলিটারি। তো দেখুন আমার ছেলেকে কোলে করে তুলে দিল, আবার ও ভয় পাচ্ছে বলে নামছে না বলে, তো উনি আবার কোলে করে নামিয়ে দিল। তারপরে এই যে বললাম না আপনাদের যে এই প্লেনে ওঠার খুব ইচ্ছা ছিল, তো এই প্লেনে আমরা প্রথমে উঠতে যাচ্ছিলাম, তারপরে দেখি কি অনেক বড় লাইন। তো তারপরে বাচ্চারা বলল যে এই প্লেনে উঠতে হবে না, কারণ অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হবে, তাহলে অন্য কিছুতে উঠতে পারবে না। তারপরে চলে এসেছি আমরা এই যে হেলিকপ্টারের এখানে। তো এই যে হেলিকপ্টারের এখানেও লাইন আছে, তো আমরা হেলিকপ্টারে লাইন দিয়ে উঠবো। তো তার আগে বাচ্চারা ওদের খেলনার জিনিসগুলো কিনে নিল। তো এখন হেলিকপ্টারে উঠছে অয়ন আর ঋষভ, আর এরা কিন্তু সব কিছুতেই খুব ভালোভাবে হেল্প করছে। তো খুব ভালো লেগেছে এদের এখানে গিয়ে, আর এদের ব্যবহারও খুব ভালো। তো তারপরে আমি আমার ছেলেকে বললাম, শোনা যা তুই ওঠ, তা ও ভয় পাচ্ছে, ও উঠবে না। তারপরে রাধিকার সঙ্গে আমি ভাবছি তাহলে রাধিকার সঙ্গে আমিই উঠি। তো আমি আর রাধিকা এই যে হেলিকপ্টারের মধ্যে উঠলাম। আর এখানেও তো অনেক বড় লাইন, ওই জন্য এখানেও বেশিক্ষণ আমরা বসে থাকিনি, তো একটুখানি বসেই আবার নিচে নেমে এসেছি। আর এনারা উপরে ওঠার জন্যও হেল্প করছে, আবার প্লেন থেকে নিচে নামার জন্যও হেল্প করছে। খুব ভালো লেগেছে এখানে গিয়ে। তারপরে এই যে বাচ্চারা এরকম প্লেন কিনে নিয়ে এসেছিলো ওখান থেকে, তো এখানে মানে খেলা করবে বলে এরা সেট করছে। তো দেখুন এদের প্লেনগুলো সেট করা হয়ে গেছে, তো এরা এখন এই প্লেনগুলো নিয়ে এখানে খেলা করবে। এরাও খুব মজা করেছে এখানে গিয়ে। আমরা যে নিচে বসে বসে ইয়ার শো দেখছি, আর এনারা ইয়ার শো করছেন, সেই শো দেখে আমরা আনন্দ পাচ্ছি, কিন্তু এগুলো শিখতে তো এনাদের অনেকটাই টাইম লেগেছে। তো এগুলো দেখছি আর এইসব ভাবছি। তো হয়তো আমার ভাবনাটা একটু অন্যরকম, কিন্তু সত্যি এগুলো চিন্তা হচ্ছিল যে এনারা কত কষ্ট করে শিখেছে। তারপরে দেখুন এখানে আবার হেলিকপ্টারে করে নিচে নামছে ইনি, নিচে নেমে দৌড়ে যাবে, এদিকে দৌড়ে আসবে, তারপরে হেলিকপ্টারটা চলে যাবে। যারা আমাদের দেশকে রক্ষা করছেন, বা যারা মিলিটারি, পুলিশ, যে প্রফেশনেরই মানুষ হোক না কেন, যারা মানুষকে সেবা করছেন, তো তাদেরকে জানাই আমার পুরো পরিবারের তরফ থেকে শত শত প্রণাম। তো আবার দেখুন হেলিকপ্টারটা এসেছে, আসার পর মানুষটা কত তাড়াতাড়ি হেলিকপ্টারে উঠে আবার হেলিকপ্টারটা চলে যাচ্ছে। তো মাঝে মাঝে আমি নিজের কথাই বলছি, তো মাঝে মাঝে সত্যিই আমার চিন্তা হয় যে আমি কিসের জন্যে পৃথিবীতে এসেছি, বা আমার কর্ম কী। তো দেখুন সব মানুষ পৃথিবীতে আসে কিছু কর্ম করার জন্যে, জানি না আমি কি কর্ম করার জন্য এসেছি, কিন্তু যারা এই যে দেশ রক্ষা করছেন তারা হচ্ছেন মহান ব্যক্তি। মহান ব্যক্তিরাই পারেন এরকম দেশকে রক্ষা করতে, এই এত মানুষের জীবন রক্ষা করতে এনারাই পারেন। তো দেখুন এখানে সেই যে প্লেনটাকে দেখাচ্ছিলাম, এই যে সেই প্লেন। তো আর এই যে আর এক ধরনের হেলিকপ্টার, তো এই হেলিকপ্টারের মধ্যে আর ওটা হয়নি। তো সব জায়গায় লাইন আছে, লাইন দিয়েই উঠতে হবে। তো এমনি দূর থেকে আপনাদের সঙ্গে শেয়ার করছি, এটা একটু অন্যরকম ধরনের হেলিকপ্টার। তো তারপরে বাচ্চারা একটু স্ন্যাক্স খাচ্ছিল, ওই জন্যে আর এইসব জায়গায় ওঠা হয়নি, বা বাচ্চারা অন্য জায়গায় খেলা করছিল। তো এই ভিডিওগুলো আপনাদের দাদা করেছিল, আর আমি আমার মেয়ের কাছে বসেছিলাম। তো আপনাদের দাদা মেয়ের কাছে অনেকক্ষণ বসেছিল, তো ও বসেছিল বলেই আমি বাচ্চাদের নিয়ে অনেক জায়গায় ঘুরতে পেরেছি।
first bomb fell. A single remote radar station spotted the incoming raiders, but mistook them for flight of B-17s due in from the mainland. The B-17s arrived, and like America herself, found themselves in a war that had not yet been declared. The towers all over the map jump into action. As Wheeler Field Lieutenant Philip Rasmussen looked to the sound of bombs, jumped out of bed, strapped on a 45 caliber pistol over his purple pajamas, and ran to find a working Curtiss P-36 Hawk. He was joined by 4 more P-36 pilots, Lewis Sanders, Harry Brown, Gordon Sterling, and Mike Moore. They took off to engage the attacking Japanese and managed to shoot 55, laying 11. Hammered Hawaii for almost an hour. Then came the second wave of an additional 171 aircraft to continue the strafing and the bombing and the dropping of torpedoes again at 60 enemy airplanes. New update. This is for 1,000. This devastation was awesome. This is a new update. Diddy, this is a fight. Life is broken. Luckily, at the time, our 3 Pacific aircraft carriers were out at sea. The Japanese hit first with the K torpedo bombers. The initial wave of Ks hit the Oklahoma, California, Nevada, West Virginia, and you see the shallow waters of Pearl Harbor, Guadalajara, and a total of 6 battleships united. And then 3.5 years after the attack, we, the people of the United States, put 16 million men in uniform. Our dedication led to the surrender not only of Japan, but after Japan, we made peace and freedom of the entire world. We do this in appreciation of that dedication. কিন্তু এটাতে যুদ্ধে ব্যবহার হয় সেটা জানি। ট্যাঙ্ক। তো বন্ধুরা আমাদের এখন এখানে হয়ে গেছে দেখা, এবার সবাই পিছিয়ে যাচ্ছি। এখানে বাস আছে, বাসে করে সবাইকে পিছিয়ে নিয়ে যাবে। অনেকে বাড়ি যেতে চাইলে বাড়ি যেতে পারে, তো আমরা পিছিয়ে যাওয়ার অপশান নিয়েছি, তো পিছিয়ে যাচ্ছি আমরা। এখনো চলছে এখানে, তো আমরা এখন বাসে উঠবো বলে দাঁড়িয়ে আছি, লাইন করে এখানে বাসে ওঠার জন্য। তো আমরা প্রায় চলে এসেছি বিচের কাছাকাছি, এয়ারফোর্স বেস ছাড়িয়ে আর কি। তো আমরা চলে এসেছি বিচে। তো বাচ্চারা সমুদ্রের ধারে এসে ভীষণ মজা পেয়েছে, খুব মজা পেয়েছে এরা। আর এদের প্রথম বারণ করছিলাম যে জলের মধ্যে যাস না, কিন্তু তারপরে আর বারণ করিনি, কারণ জল দেখলেই এমনি বড় মানুষরা চুপ করে বসে থাকতে পারে না, আর ওরা তো বাচ্চা, খেলা করুক, আবার কবে আসবে না আসবে। আমরা সমুদ্রের ধারে চলে এসেছি, আর দেখুন ইনি হচ্ছেন জলের মধ্যে যাওয়ার জন্য কি করছে, ও দিদি টেনে টেনে নিয়ে আসে আর ও জলের মধ্যে যাচ্ছে। দেখুন মজা পাচ্ছে। আর ছেলেগুলো দেখুন, বারণ করলাম জলের মধ্যে যেতে, জলের মধ্যে কেন যাচ্ছ? জামা প্যান্ট নিয়ে আসেনি তো। দেখুন কি অবস্থা বাচ্চাগুলোর। আর এখানে প্রচুর লোক স্নান করছে। আর দেখুন আপনাদের দাদা শুয়ে পড়েছে এখানে। এখানে ঘুমাচ্ছে। ভাগ্যিস আমরা এটা নিয়ে এসেছিলাম বসার জন্যে।
কিন্তু এই সমুদ্রে দেখছি বেশি ঢেউ হচ্ছে না। এ বাবা, ইস ইস, আবার যাবে আবার যাবে আবার যাবে জলে। জামা এখন চেঞ্জ করে দিলে আবার জলের মধ্যে যাবে। ও সমুদ্রে স্নান করে জামা নিয়ে আসিনি। আর একজন বালির মধ্যে দেখুন কি সুন্দর হাঁটছে, টলবল করতে করতে, টলবল করতে করতে হাঁটছে। মুখটা শুকিয়ে গেছে, দেখেছো? এরা বারণ করা সত্ত্বেও দেখুন এরা কিভাবে বালির মধ্যে খেলা করছে। ভালো লাগছে। আর এদিকে এয়ার শো হচ্ছে। Don't give up! Yeah, no, girl, scoot away! You need to make me stand down because there's so much. Okay, guys. Stop! You're throwing sand, Rishabh. I will be up. I can't. Okay, Rishabh, stop. Stop. Rishabh, stop. Back. Oh my God. আমাদের শো দেখা হয়ে গেছে, এবার আমরা বাড়ি ফিরছি। আর যে বাসে করে আমাদেরকে সমুদ্রের ধারে নিয়ে এসেছিল, তো সেই বাসে করেই আমাদেরকে এবার নিয়ে যাচ্ছে। আর যাওয়ার সময় একটু সমুদ্র দেখতে দেখতে যাচ্ছি। কেমন ঘুরলে? তো বন্ধুরা, আমরা গাড়িতে উঠে পড়েছি, বাড়ির উদ্দেশ্যে যাচ্ছি আমরা। কেমন লাগলো? খুব সুন্দর লেগেছে। আর এখন বাচ্চারা একদম চুপচাপ হয়ে গেছে। খিদে পেয়েছে, আমাকে থামবো। হ্যাঁ, আমি লাঞ্চ খাওয়ার চেষ্টা করছি, কেননা লাঞ্চটা আমাদের সঙ্গে ছিল না। হ্যাঁ, আপনারা নিয়ে গেলে খাওয়া যেত না। দেখি আমরা কোথাও দাঁড়িয়ে লাঞ্চটা খেতে পারি। না না, নিয়ে গেলে খাওয়া যেত। ওই যে ওই অনেকে দেখলে না, কোথা দিয়ে কিনে কিনে নিয়ে আসছে, ওর ভিতরেই দোকান ছিল। সিঙ্গেল প্লেটে এরকম বলে ঠিক ছিল। হ্যাঁ হ্যাঁ, বক্স প্লেটে, কিন্তু আমাদের মতো এরকম তুলে তুলে আমাদের মুশকিল। হ্যাঁ হ্যাঁ। তো এই ব্যাগটার অবস্থা কি? ও আচ্ছা, এর মধ্যে ছিঁড়ে গেছে। যাই হোক, এর মধ্যে লেবু ছিল, তোমরা লেবু খেতে পারো এখন। আর আমাদের চামচ বাড়ান্ত হয়ে গেছে, সবাই আচ্ছা করে হাত ধুয়ে নিয়েছে, এখানে হাত দিয়ে খাচ্ছে, খুব ভালো। আর জায়গাটা এখন কত সুন্দর, এটা হাই রোডের পাশে রেস্ট এরিয়া, অনেক বড় রেস্ট এরিয়া, অনেক বড়, অনেকগুলো করে বাথরুম আছে, অনেকগুলো করে। আর এখানে ট্রাক পার্কিং, আর এই পাশটা রেস্টরুম, কি সুন্দর, অনেকগুলো রেস্টরুম আছে। আজকে লুইজিয়ানা, আমরা লুইজিয়ানার মধ্যে ঢুকে গেছি। আমরা যেখানে গিয়েছিলাম সেটা মিসিসিপির মধ্যে, বিলক্সি। আর সাধারণত রেস্ট এরিয়া একটা স্টেট থেকে আরেকটা স্টেটে
ঢুকলে তখন রেস্ট এরিয়া পড়ে আর কি। অনেক বড় স্টেট হলে মাঝে মাঝে রেস্ট এরিয়া পড়ে। আর আমাদের খাচ্ছে এখানে বসে। আর শোনো আমার ঘুমাচ্ছে, আমার ঘুমিয়ে পড়েছি, এই যে ঘুমিয়ে পড়েছি, খেতে পেয়েছে ঘুমিয়ে পড়েছি। সবাই বলো কেমন লাগছে, আর সবাই কেমন এনজয় করলে বলো। আবার যেতে ইচ্ছা করছে? তোমার তো আসতে ইচ্ছা করছে না তোমাদের, হ্যাঁ যেটু? এপাশে বাস আছে, বাস ট্রাক, আর এপাশে এই মাঝখানটা সুন্দর বসার জায়গা, কি সুন্দর। এপাশে জেন্টস, এপাশে জেন্টস, আর এপাশে লেডিসের বাথরুম। আর সামনে দেখতে পাচ্ছেন কিছু এখানে ভেন্ডিং মেশিন আছে, ভেন্ডিং মেশিন আর ওয়েলকাম সেন্টার। আমরা ফিরে যাবো এখান দিয়ে, এই যে তো আমরা গাড়িতে ফিরে যাচ্ছি এবার। তুমি কি পা গুনে গুনে হাঁটছো নাকি, না কি করে হাঁটছো? আমরা এখন লেকে উঠছি, বাড়ির কাছাকাছি চলে এসেছি। হ্যাঁ এই বাড়ির কাছাকাছি, মানে কিন্তু মানে প্রথমবার গেছি বলে এরকম মনে হচ্ছে অনেক দূর, মানে যাওয়ার সময় মনে হচ্ছিল অনেক দূর, তাই না রিয়া? কিন্তু আসার সময় কিন্তু মনে হয়নি। হ্যাঁ রাধিকা, আমার রাইট মা? যাওয়ার সময় মনে হচ্ছিল যে উই গোয়িং সো ফার, বাট when you returning it doesn't feel like that, you know, so much. Anyway, খুব ভালো লাগলো। দেখো এই গাড়ি আমার ছাড়া যাবে। এ বাবা, Scooby truck. It's a Scooby truck. It's a Scooby truck. মানে ট্রাক, বাস। Scooby truck. রাধে রাধে বন্ধুরা, আর আমরা বাড়ি এসেছি 7টার দিকে, এখন হচ্ছে 9টা বাজতে যায়। আর কি কি হচ্ছে? আমি খেলা করব আসছি। ও সেই ছোট ওই গাড়ি টাইপের আছে না, ওই হেলিকপ্টার টাইপের, ওর মধ্যে বসেছে, ওকে ঠেলতে হবে। একটুখানি ওকে ঠেলেছি, তারপরে ও আবার বলছে ঠেলার জন্য। ও নিজে নিজেই মুখে আওয়াজ করছে ভু। আর আজকে আবার আরো প্লেনের জিনিস দেখে এসেছে না, ওই জন্য মনে হয় ভু করাটা মনে হয় বেশি হচ্ছে। হ্যাঁ হেলিকপ্টারও আছে, প্লেনও আছে, দুটোই ওখানে হয়েছিল। হ্যাঁ ওইটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার মেয়ের কাছে হেলিকপ্টার। আর এখানে হচ্ছে আপনাদের দাদা হচ্ছে শাক বানিয়ে দিচ্ছে গত দুদিনের জন্য, দুদিনে যা যা রান্না হচ্ছে আগামী 2 দিনের। কি আচ্ছা ঠিক আছে। আর আমি এখানে ভাত বসিয়ে দিয়েছি। আপনাদের দাদার হচ্ছে আলু ভাজা নাকি ভীষণ ভালো লেগেছে, মানে আজকে আলু ভাজা খেয়ে, ওই জন্য বলছে রাত্রিবেলা আলু ভাজা দিয়ে ভাত খাবে। এখানে ভাতটা বসিয়ে দিয়েছি। কি তো আলু ভাজাটা বানিয়ে তারপরে আলু ভাজাটা রান্না করব। আর আজকে আমরা ঘুরতে যাওয়ার পর আমার ফল আনন্দ পেয়েছি অনেক, কিন্তু এই যে ফল দেখতে পাচ্ছেন এখান থেকে এই অবধি ফল, জানি না এটা কি অ্যালার্জি নাকি বুঝতে পারছি না। এখানে ক্রিম লাগিয়েছি, ঠিক হয়ে যাবে। আর তোমার কেমন লাগলো বলো? এমনি তো অ্যালার্জি প্রবলেম ওখানে চলছে, আর তোমার সানবার্ন হয়ে গেছে। যাই হোক, আমার তো খুব অসাধারণ লেগেছে। এই প্রথম এরকম কোনো মিলিটারি এয়ার শোতে গেলাম, আমিও আমার জীবনে প্রথম গেলাম। হ্যাঁ খুব ভালো লেগেছে। আর বিশেষ করে যাওয়ার আর একটা কারণ হচ্ছে যে বাচ্চাদের নিয়ে গেলাম, যাতে ওদের ভালো লাগে এবং ওদের মানে কি বলবো ওটাকে, উৎসাহিত হয়। হ্যাঁ ওদেরকে একটু উৎসাহ দেওয়ার জন্য, কেননা এরকম জায়গায় যাওয়া হয় না আমাদের। তো ওরা ভীষণ ভীষণ মজা পেয়েছে। আর তারপরে আমরা একদিনে যে 2 পাখি মারার মতো, কি বলুন তো, আমরা প্রথমে এয়ার বেসে এই মানে মিলিটারি এয়ার শোটা দেখলাম, অফকোর্স ইজ ফ্রি। তারপরে মানে আমরা যেখানে গাড়ি দেখেছি ওখান থেকে ওরা আমাদেরকে বাসে করে নিয়ে গেছে, আবার বেসে ওখানে এয়ার শো দেখেছি, আবার ওখান থেকে বাসে করে নিয়ে আমাদের সমুদ্রের কি বলে বিচে নিয়ে গেছে। তো আমাদের সমুদ্র দেখা হলো, বিচে বসে মজা করা হলো। বিচে গিয়ে বিচের ওখানে তো আপনারা দেখলেন, ওখানে অনেক মানে কি এয়ার শো হলো, আবার বিচেও এয়ার শো হলো। ওখানে শোগুলো এত সুন্দর হয়েছে, মানে কি শোগুলো এত সুন্দর হয়েছে, এত ভালো লেগেছে, খালি চোখে বেশি ভালো লাগছে। ক্যামেরা করে অতটা আপনাদের মানে বোঝাতে পারবো না, ক্যামেরায় অত ভালো বোঝা যাচ্ছে না। আকাশের উপরে মানে হচ্ছে তো, মানে অসাধারণ হয়েছে, অসাধারণ। আর আজকের দিনটাও খুব ভালো ছিল, মানে খুব সুন্দর হয়েছে। হ্যাঁ ওয়েদারটা খুব ভালো ছিল। তারপরে তোমার কেমন অভিজ্ঞতা বলো? আমি তো কখনো দেখিনি এরকম, খুব ভালো লাগলো, আবার যাওয়ার ইচ্ছা আছে।
তো এবার যাবো প্রিপেয়ার্ড হই। আমি কোনো টুপি নিয়ে যাইনি, আমরা কোনো ছাতা নিয়ে যাইনি, তারপর আমরা মানে কোনো চেয়ার নিয়ে যাইনি, ঠিক আছে। তো ওই জন্য প্রথমবার গেলাম, তো আমরা জানি যে বিচে যাব, ওই জন্য একটা নিচে পাতার বিচে গেলে যে নিচে পাতার একটা ওই নিয়ে ম্যাট মতো ওই নিয়ে গেছিলাম, কিন্তু টেবিল নিয়ে যাওয়া উচিত ছিল, আরো বেশি করে স্ন্যাক্স নিয়ে যাওয়া উচিত ছিল। তো বন্ধুরা ব্লগটা আর বেশি বড় করবো না, এমনিতেই অনেকটা বড় হয়ে গেছে। তো এখন রান্না বান্না করতে হবে। তাহলে আজকের মতো ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে নতুন ব্লগে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। বাই, গুড নাইট, দেখা হবে একটা নতুন ব্লগে।